ফাইল নাম্বার 24, পৃষ্ঠ সংখ্যা 234, অধ্যায় শব্দরূপ ও ধাতুরূপ। শব্দরূপ, সুবন্ত শব্দটি অর্থ হল সুপ, দন্ত সহস্র পর হসন্ত অন্তে আছে যার। সুপ শব্দটি আদিবর্ণ হল সু আর অন্তবর্ণটি হল পয় হসন্ত। এই সু হল প্রথম আর এক বচনের বিভক্তি আর পয় হসন্ত হল সপ্তমীর বহু বচনের সুপ বিভক্তির প বর্ণটি। সংস্কৃত ভাষায় সু থেকে সুপ পর্যন্ত মোট 21টি নাম বিভক্তি আছে। সুপ বলতে 21টি নাম বিভক্তিকে বোঝায়। বিভিন্ন শব্দের পর এই বিভক্তি চিহ্নগুলি যুক্ত হয়ে পদ গঠিত হয়। ধাতু ভিন্ন প্রত্যয় ভিন্ন বিভক্তি শূন্য অর্থযুক্ত বর্ণ সমষ্টিকে প্রাতিপদিক বলে আর বিভক্তিযুক্ত প্রাতিপদিককে পদ বলে। সুপ বিভক্তি, বিভক্তি প্রথমা এক বচন সু বিসর্গ দ্বিবচন ঔ বহুবচন যশ অহ, দ্বিতীয়া অম দ্বিবচন ঔট ঔ বহুবচন শশ অহ, তৃতীয়া এক বচন তা আ ইন দ্বিবচন ভ্যাম ভয়জফল আকার ময় হসন্ত বহুবচন ভীষ ভয়ষী দন্ত সহায় হসন্ত ভি, চতুর্থী এক বচন এ উময় একার এ দ্বিবচন ভ্যাম বহুবচন ভ্যাস ভ, পঞ্চমীর এক বচন ইয় পঞ্চমীর এক বচন উঁ দন্ত সহায়ষী আহ আ দ্বিবচন ভ্যাম বহুবচন ভ্যাস ভ, ষষ্ঠী এক বচন উঁ দন্তস্বয় হসন্ত অহ দন্তস্বর্যফলা দ্বিবচন ওষ ওহ বহুবচন আম নাম, সপ্তমী উমায় হস্যী হস্যয় দ্বিবচন ওষ ওহ বহুবচন সুপ সু, সম্বোধন সুপ বিভক্তি সু দ্বিবচন ও বহুবচন যশ অহ, সম্বোধনে প্রথমের মতে রূপ হয় শুধু এক বচনের সামান্য পার্থক্য দেখা যায়। সুপ বিভক্তি ও বাংলা বিভক্তি অনুসর্গের সম্বন্ধ, বিভক্তি প্রথমা এক বচন সু শূন্য মূল শব্দ দ্বিবচন ঔ, বাংলা ব্যাকরণে দ্বিবচন না থাকায় দ্বিবচনের অর্থ এখানে দেয়া হলো না। বহুবচন যশ রা এরা গণ গুলি সকল, দ্বিতীয়া এক বচন অম কেরে দ্বিবচন ওট শশ বহুবচন দিগকে দিগেরে গুলিকে, তৃতীয়া টা দ্বারা দিয়া কর্তৃক দ্বিবচন ভ্যাম বহুবচন ভীষ দিক দ্বারা দিক দিয়া গুলির দ্বারা দিক কর্তৃক। বিভক্তি চতুর্থী এক বচন উময় একার জন্য উদ্দেশ্যে নিমিত্ত দ্বিবচন ভ্যাম বহুবচন ভ্যাস দের জন্য গুলির জন্য দিকে নিমিত্ত, পঞ্চমী উঁ দন্ত সহস্য হইতে থেকে চেয়ে অপেক্ষা দ্বিবচন ভ্যাম বহুবচন ভ্যাস দিগ হইতে দিগ থেকে দিগের চেয়ে দিগ অপেক্ষা গুলির চেয়ে গুলির থেকে গুলির অপেক্ষা, ষষ্ঠী এক বচন উঁ দন্ত সহস্যন্ত র এর দ্বিবচন ওষ বহুবচন আম দিগের দেব গুলি, সপ্তমী উময় হস্যি তে এ গুণতস্ত এতে দ্বিবচন ওষ বহুবচন সুপ দিগেতে দিগে গুলিতে। কোন শব্দের রূপ কোন শব্দের মতো, নিচের ছকটি মনে রাখলে শব্দরূপ গঠনে বিশেষ সুবিধা হয়, তবে শব্দরূপগুলি ব্যতিক্রম লক্ষ্য করা যায়। কোন ধরনের সরান্ত পুংলিঙ্গ শব্দ, অকারান্ত পুংলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ নরক, ইকারান্ত পুংলিঙ্গ শব্দ মুনি সখী, দীর্ঘইকারান্ত পুংলিঙ্গ শব্দ সুধী, উকারান্ত পুংলিঙ্গ শব্দ সাধুর, ইকারান্ত পুংলিঙ্গ শব্দ দাতৃ পিতৃ, অকারান্ত পুংলিঙ্গ শব্দ গো। কোন ধরনের সরান্ত স্ত্রীলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ, আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ লতা জরা, ইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ মতি। কোন ধরনের সরান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ, নদী স্ত্রী স্ত্রী, উকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ ধেনু, দীর্ঘ উকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ বধু ভু, ঋকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ দুহিত্রী, ওকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হচ্ছে গো। কোন ধরনের সরান্ত ক্লিবলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ, অকারান্ত ক্লিবলিঙ্গ শব্দ ফল, ইকারান্ত ক্লিবলিঙ্গ শব্দ বাড়ি অক্ষী, উকারান্ত ক্লিবলিঙ্গ শব্দ মধু। কোন ধরনের ব্যঞ্জনান্ত পুংলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ, যকারান্ত পুংলিঙ্গ শব্দ বণিজ সাম্রাজ, তকারান্ত পুংলিঙ্গ শব্দ মহৎ, ত শত্রু প্রত্যয়ান্ত পুংলিঙ্গ শব্দ ধাবত, ত মতু প্রত্যয়ান্ত পুংলিঙ্গ শব্দ শ্রীমত, নকারান্তে অন ভাগান্ত পুংলিঙ্গ শব্দ আত্ম, নকারান্তে ইন ভাগান্ত পুংলিঙ্গ শব্দ গুণিন পথিন। কোন ধরনের ব্যঞ্জনান্ত কিমলিঙ্গ শব্দ, নকারান্তে অন ভাগান্ত ক্লিবলিঙ্গ শব্দ কোন শব্দের মতো রূপ, কর্মণ। সর্বনাম শব্দ সর্বপ্রথমা যদ, সর্বনাম শব্দ সর্বপ্রথমা পুংলিঙ্গ সর্ব স্ত্রীলিঙ্গ সর্বা ক্লিবলিঙ্গ সর্বম, যদ
সর্বনাম শব্দ প্রথমা পুংলিঙ্গ য়হ স্ত্রীলিঙ্গ ইয়া ক্লিবলিঙ্গ ইয়ত তদ প্রথমা স সা তত এতদ প্রথমা পুংলিঙ্গ এষ স্ত্রীলিঙ্গ এষা ক্লিবলিঙ্গ এতত ইদম প্রথমা পুংলিঙ্গ অয়ম স্ত্রীলিঙ্গ ইয়ম ক্লিবলিঙ্গ ইদম কিং সর্বনাম শব্দ প্রথমা পুংলিঙ্গ কহ স্ত্রীলিঙ্গ কা ক্লিবলিঙ্গ কিম অস্মাত প্রথমা পুংলিঙ্গ অহম স্ত্রীলিঙ্গ অহম ক্লিবলিঙ্গ অহম ইয়ুষ্মদ সর্বনাম শব্দ প্রথমা পুংলিঙ্গ তম তৈবয় ময় হসন্ত স্ত্রীলিঙ্গ তম ক্লিবলিঙ্গ তম সংখ্যাবাচক শব্দ এক প্রথমা পুংলিঙ্গ একহ স্ত্রীলিঙ্গ একা ক্লিবলিঙ্গ একম দ্বি প্রথমা পুংলিঙ্গ দৌ স্ত্রীলিঙ্গ দে ক্লিবলিঙ্গ দে থ্রি প্রথমা পুংলিঙ্গ ত্রয় স্ত্রীলিঙ্গ তিস্র ক্লিবলিঙ্গ ত্রিণী চতুর প্রথমা পুংলিঙ্গ চত্বার স্ত্রীলিঙ্গ চতুস্র ক্লিবলিঙ্গ চত্বারী পঞ্চ প্রথমা পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লিবলিঙ্গ তিনটেই পঞ্চ সংখ্যাবাচক শব্দ শস পেটকাটে মূর্ধন্য ষ পেটকাটে মূর্ধন্য ষ হসন্ত প্রথমা পুংলিঙ্গ ষট স্ত্রীলিঙ্গ ষট ক্লিবলিঙ্গ ষট সপ্তম সপ্তন দন্তস্য পয়তায় দন্ত নয় হসন্ত সংখ্যাবাচক শব্দ প্রথমা পুংলিঙ্গ শব্দ স্ত্রীলিঙ্গ সপ্ত ক্লিবলিঙ্গ সপ্ত তিনটি সপ্ত অষ্টন প্রথমা পুংলিঙ্গ অষ্ট অষ্ট স্ত্রীলিঙ্গ অষ্ট অষ্ট ক্লিবলিঙ্গ অষ্ট অষ্ট নবন প্রথমা পুংলিঙ্গ নব স্ত্রীলিঙ্গ নব ক্লিবলিঙ্গ নব দশন প্রথমা পুংলিঙ্গ দশ স্ত্রীলিঙ্গ দশ ক্লিবলিঙ্গ দশ শব্দরূপ এক সরান্ত পুংলিঙ্গ শব্দ যে পুংলিঙ্গ শব্দের শেষের বর্ণটি স্বরবর্ণ অকারান্ত পুংলিঙ্গ শব্দ নর মানুষ লোক এক বচন দ্বিবচন বহু বচন প্রথমার এক বচনে নর দ্বিবচনে নর বহু বচনে নরা দ্বিতীয় নরম নর নরা তৃতীয় বিভক্তিতে এক বচন নরেন দ্বিবচন নরাভ্যাম বহু বচন নরই চতুর্থী নরায় নরাভ্যাম নরেভ্য পঞ্চমী নরাত নরাভ্যাম নরেভ্য ষষ্ঠী নরস্য নরয় নরানাম সপ্তমী নরে নরয় নরেশু সম্বোধন নর নরৌ নরা পৃষ্ঠ সংখ্যা দুশো ছত্রিশ বিভক্তি ও বচন অনুসারে নরশব্দে অর্থ বিভক্তি ও বচন অনুসারে নরশব্দে যে যে অর্থ হয় তা নিচে আলোচনা করা হলো বিভক্তি প্রথমা কর্তৃকারক এক বচন নর একজন মানুষ দ্বিবচন নর দুজন মানুষ বহু বচন নরা মানুষেরা দ্বিতীয় কর্মকারক এক বচন নরম একজনকে একজন মানুষকে দ্বিবচন নর দুজন মানুষকে বহু বচন নরান মানুষদেরকে তৃতীয় করণকারক এক বছর নরেন একজন মানুষের দ্বারা দ্বিবচন নরাভ্যাম দুজন মানুষের দ্বারা নরই মানুষদের দ্বারা চতুর্থী সম্প্রদানকারক এক বছর নরায় একজন মানুষের জন্য দ্বিবচন নরাভ্যাম দুজন মানুষের জন্য বহু বচন নরেভ্য মানুষদের জন্য পঞ্চমী এক বছর নরাত একজন মানুষ থেকে নরাভ্যাম দুজন মানুষ থেকে নরেভ্য মানুষগুলি থেকে ষষ্ঠী নরস্য এক বছরে একজন মানুষের দ্বিবচনে নরয় দুজন মানুষের বহু বছরে নরানাম মানুষদের সপ্তমী অধিকরণকারক নরে একজন মানুষের নরয় দুজন মানুষের নরস্য মানুষগুলিতে সম্বোধনকারকে এক বছর নর হে মানুষটি দ্বিবচন নর হে মানুষ দুজন বহু বছর নরা হে মানুষগণ এখানে একটি জেনে রাখার বিষয় হচ্ছে যদিও বিভক্তিতে এক একটি কারকে উল্লেখ করা হচ্ছে তবুও একমাত্র সেই কারকে ওই বিভক্তি হয় না হয় তা নয় বিভিন্ন কারকে বা ভিন্ন ভিন্ন অর্থে একই বিভক্তি হতে পারে এ বিষয়ে কারক প্রকরণ দ্রষ্টব্য প্রায় সমস্ত অকারান্ত পুংলিঙ্গ শব্দের রূপ নরশব্দের রূপের মতো উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ উল্লেখ করা হলো সূর্য চন্দ্র ঘট পথ মৃগ মার্গ লোভ লোক কর বোধ দেব গ্রাম অশ্ব বিপ্র পুত্র ছাত্র শিষ্য কাল দাস নৃপ প্রভৃতি অকারান্ত শব্দ পাদ মাস নির্জর প্রথম চরম দ্বিতীয় তৃতীয় প্রভৃতি শব্দে কিছু অতিরিক্ত রূপ আছে সর্ব অন্য পূর্ব প্রভৃতি সর্বনাম শব্দগুলির রূপ হচ্ছে অন্যরকম ইকারান্ত পুংলিঙ্গ শব্দ মুনি বিভক্তি প্রথমায় এক বছর মুনি দ্বিবচন মুনি বহু বছর মুনায় দ্বিতীয় এক বছর মুনিম দ্বিবচন মুনি বহু বছর মুনিন তৃতীয় এক বছর মুনিনা দ্বিবচন মুনিভ্যাম বহু বচন মুনিভি চতুর্থী এক বছর মুনয়ে দ্বিবচন মুনিভ্যাম বহু বচন মুনিভ্য পঞ্চমী এক বছর মুনে দ্বিবচন মুনিভ্যাম বহু বচন মুনিভ্য ষষ্ঠী এক বছর মুনে দ্বিবচন মুন্ন বহু বচন মুনিনাম সপ্তমী মুনৌ মুন্ন মুনিষু সম্বোধন মুনে মুনি মুনয় পতি ও সখী শব্দ ছাড়া অন্য সমস্ত ইকারান্ত পুংলিঙ্গ শব্দের রূপ মুনিশব্দের মতো এরকম কয়েকটি শব্দ ঐহি ঋষি
অসি অলি তিমি ধনী কৃমি কুক্ষি কবি কপি ইয়তি রবি রশ্মি বন্ধি প্রভৃতি। নরপতি প্রজাপতি প্রভৃতি শব্দের শেষের অংশে প্রতিশব্দ থাকলেও শব্দগুলির রূপ প্রতিশব্দের মতো না হয়ে মুনিশব্দের মতোই হয়। পতি স্বামী প্রভু। বিভক্তি প্রথম এক বচন পতি, দ্বিবচন পতি, বহুবচন পতয়, দ্বিতীয় এক বচন পতিম, দ্বিবচন পতি, বহুবচন পতিন, তৃতীয় এক বচন পত্তা, দ্বিবচন পতিভ্রাম, বহুবচন পতিভী, চতুর্থী এক বচন পত্তে, দ্বিবচন পতিভ্রাম, বহুবচন পতিভ্য, পঞ্চমী এক বচন পত্তু, দ্বিবচন পতিভ্রাম, বহুবচন পতিভ্য, ষষ্ঠী এক বচন পত্তু, দ্বিবচন পত্ত, বহুবচন পতিনাম, সপ্তমী এক বচন পত্ত, দ্বিবচন পত্ত, বহুবচন পতি, সুসম্বোধন এক বচন পতে, দ্বিবচন পতি, বহুবচন পতয়। পৃষ্ঠ সংখ্যা 237। সখী বন্ধু। বিভক্তি প্রথমে এক বচন সখা, দ্বিবচন সখায়, বহুবচন সখায়, দ্বিতীয় এক বচন সখায়ম, দ্বিবচন সখায়, বহুবচন সখিন, তৃতীয় এক বচন সখা, দ্বিবচন সখীভ্যাম, বহুবচন সখীভী, চতুর্থী এক বচন সখে, দ্বিবচন সখীভ্যাম, বহুবচন সখীভ্য, পঞ্চমী এক বচন সখ্য, দ্বিবচন সখীভ্যাম, বহুবচন সখীভ্য, ষষ্ঠী এক বচন সখ্য, দ্বিবচন সখ্য, বহুবচন সখীনাম, সপ্তমী এক বচন সখ্য, দ্বিবচন সখ্য, বহুবচন সখীষু, সম্বোধন এক বচন সখে, দ্বিবচন সখায়, বহুবচন সখায়। ইকারান্ত পুংলিঙ্গ শব্দ সুধি, পণ্ডিত জ্ঞানী। বিভক্তি প্রথমে এক বচন সুধি, দ্বিবচন সুধিও, বহুবচন সুধিয়, দ্বিতীয় এক বচন সুধিও সুধিয়ম, দ্বিবচন সুধি ও, বহুবচন সুধিয়, তৃতীয় সুধিয়া, সুধিভ্যাম, সুধিভী, চতুর্থী সুধিয়ে, দ্বিবচন সুধিপ্যাম, বহুবচন সুধিভ্য, পঞ্চমী সুধিয়া, সুধিভ্যাম, সুধিভ্য, ষষ্ঠী সুধিয়া, সুধিও, সুধিয়াম, সপ্তমী সুধি, সুধিও, সুধিষি, সম্বোধন সুধি, সুধিও, সুধিয়া। সেনানী অগ্রণী, সেনানী অগ্রণী, গ্রামণী প্রভৃতি কতগুলি শব্দ ছাড়া সমস্ত শব্দের কারণ তো পুংলিঙ্গ শব্দের সুধি রূপের শব্দের মতো হয়। সুধি ও প্রধি শব্দ যখন বুদ্ধিমতী অর্থে প্রযুক্ত হয় তখন পুংলিঙ্গ সুধি শব্দের মতোই রূপ হয়। উকারান্ত পুংলিঙ্গ শব্দ সাধু, সজ্জন লোক। বিভক্তি প্রথমায় এক বচন সাধু, দ্বিবচন সাধু, বহুবচন সাধ্য। বিভক্তি দ্বিতীয় এক বচন সাধুন, দ্বিবচন সাধু, বহুবচন সাধুন, তৃতীয় সাধুনা, সাধুভ্যাম, সাধুভী, চতুর্থীতে সাধবে, সাধুভ্যাম, সাধুভ্য, পঞ্চমী সাধু, সাধুভ্যাম, সাধুভ্য, ষষ্ঠী সাধু, সাধ্য, সাধুনা, সপ্তমী সাধু, সাধ্যা, আবার পড়ছি সাধু, সাধ্যে, দন্তে স একার, ধৈবয় একার, বিসর্গ সাধুষু, সম্বোধন সাধু, সাধু, সাধব, ক্রষ্টু শিয়াল শব্দ ছাড়া সমস্ত উকারন্ত পুংলিঙ্গ শব্দের রূপ সাধু শব্দের মতো হয়। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ উল্লেখ করা, জন্তু তন্তু, তরু দস্যু, ধাতু ভানু, মৃত্যু জিজ্ঞাসু, পিপাসু, অংশু ইত্যাদি। ঋকারন্ত পুংলিঙ্গ শব্দ পিতৃ, পিতা, বাবা। বিভক্তি প্রথমায় এক বচনে পিতা, দ্বিবচন পিতৌর, বহুবচন পিতর, দ্বিতীয় এক বচন পিতরম, দ্বিবচন পিতৌর, বহুবচন পিতৃণ, তৃতীয় এক বচন পিত্রা, দ্বিবচন পিতৃভ্যাম, বহুবচন পিতৃভী, চতুর্থী পিতৃ, পিতৃভ্যাম, পিতৃভ্য, পঞ্চমী পিতু, পিতৃভ্যাম, পিতৃভ্য, ষষ্ঠী পিতু, পিত্র, পিতৃনাম, সপ্তমী পিতরি, পিতৃ, পিতৃষু, সম্বোধন পিত, পিতৌর, পিতর, ভ্রাতৃ, দেবরী, দেও, নৃ, মানুষ, জামাতৃ, জামাই ও সব্যেষ্ঠী, সারথী, পাঁচটি শব্দ পিতৃশব্দের মতো। আর সমস্ত ঋকারন্ত পুংলিঙ্গ শব্দ এর রূপ দাতৃ শব্দের মতো। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ উল্লেখ করা হলো, কর্তৃ কর্তা, কৃতি ক্রেতা, কর্তৃ ক্রেতা, করফলা একা, তৈরি দ্রষ্টৃ, দ্রষ্টা, হন্ত্রী, হত্যাকারী প্রভৃতি। পৃষ্ঠ সংখ্যা 238। দুই স্বরান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, যে স্ত্রীলিঙ্গ শব্দের শিশির বর্ণটির শব্দ। আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ লতা। বিভক্তি প্রথমে এক বচন লতা, দ্বিবচন লতে, বহুবচন লতা, তৃতীয় এক বচন লতাম, দ্বিবচন লতে, বহুবচন লতা, তৃতীয় এক বচনে লতায়া, লতাভ্যাম, লতাভী, চতুর্থী লতায়ুই, লতাভ্যাম, লতাভ্য, পঞ্চমী লতায়া, লতাভ্যাম, লতাভ্য, ষষ্ঠী লতায়া, লতয়ো, লতানাম, সপ্তমী লতায়াম, লতয়ো, লতাশু, সম্বোধন লতে, লতে, লতা, অম্বা, দ্বিতীয়া, তৃতীয়া, জরা প্রভৃতি কয়েকটি শব্দ ছাড়া সমস্ত আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের রূপ লতা শব্দের মতো। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ উল্লেখ করা হলো, ইচ্ছা, আশা, কৃপা, দয়া, গঙ্গা, ক্ষুধা,
গাথা চেষ্টা শিক্ষা সজ্জা জায়া পূজা ভাষা ক্ষমা কন্যা কনীনিকা প্রভৃতি। এই কারণত স্ত্রীলিঙ্গ শব্দ মতি বুদ্ধি বিভক্তি। প্রথমা এক বচন মতি, দ্বি বচন মতি, বহু বচন মতয়, দ্বিতীয়া এক বচন মতিম, দ্বি বচন মতি, মতয় দীর্ঘ, বহু বচন মতি, তৃতীয়া মত্তা মতিভ্যাম মতিভ্যি, চতুর্থী মত্তই মতয়ে, দ্বি বচন মতিভ্যাম, বহু বচন মতিভ্য, পঞ্চমী এক বচন মত্তা মতে, দ্বি বচন মতিভ্যাম, বহু বচন মতিভ্য, ষষ্ঠী মত্তা মতে মতে, এক বচন দ্বি বচন মত্ত, বহু বচন মতির নাম, সপ্তমী এক বচন মত্তাম মত, দ্বি বচন মত্ত, বহু বচন মতিষু, সম্বোধন এক বচন মতে, দ্বি বচন মতি, বহু বচন মতয়। এই কারণ তো সমস্ত স্ত্রীলিঙ্গ শব্দের রূপ মতি শব্দের মতো। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ উল্লেখ করা যায়, বুদ্ধি মূর্তি ভূমি ভক্তি মুক্তি প্রীতি কীর্তি তৃপ্তি জাতি ক্ষিতি প্রভৃতি। ই কারন্ত স্ত্রীলিঙ্গ শব্দ দীর্ঘ। ই কারন্ত নদী বিভক্তি। প্রথমে এক বছর নদী, দ্বি বছর নদ্দ, বহু বছর নদ্দ, দ্বিতীয় এক বছর নদীম, দ্বি বছর নদ্দ, বহু বছর নদী, তৃতীয় এক বছর নদ্দা, দ্বি বছর নদীভ্যাম, বহু বছর নদীভি, চতুর্থী এক বছর নদ্দই, দ্বি বছর নদীভ্যাম, বহু বছর নদীভ্য, পঞ্চমী এক বছর নদ্দা নদীভ্যাম নদীভ্য, ষষ্ঠী নদ্দা নদ্দ নদীরাম, সপ্তমী নদ্দাম নদ্দ নদীষু, সম্বোধন নদী নদ্দ নদ্দ, স্ত্রী সম্পদ সৌভাগ্য, রি লজ্জা, ধি বুদ্ধি, ভি ভয়। ও স্ত্রী শব্দ ছাড়া সমস্ত ইকারন্ত স্ত্রীলিঙ্গ শব্দের রূপ নদী শব্দের মতো। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দে উল্লেখ করা হচ্ছে, দাসী ধাত্রী পত্নী মহি পুরী শ্রেণী বিথি রাজ্ঞী মানসী মানবী প্রভৃতি। অবি লক্ষ্মী তরী তন্ত্রী হি ধি স্ত্রী। এই সাতটি শব্দে প্রথমার এক বচনের শব্দের শেষে বিসর্গ হয়। ঋকারন্ত স্ত্রীলিঙ্গ শব্দ মাতৃ মাতা মা বিভক্তি। প্রথমা এক বছর মাতা, দ্বি বছর মাতর, বহু বছর মাতর, দ্বিতীয় এক বছর মাতরম, দ্বি বছর মাতর, বহু বছর মাতৃ, তৃতীয় এক বছর মাত্রা, দ্বি বছর মাতৃভ্যাম, বহু বছর মাতৃভি, চতুর্থী মাতৃ মাতৃভ্যাম মাতৃভ্য, পঞ্চমী মাতু মাতৃভ্যাম মাতৃভ্য, ষষ্ঠী মাতু মাত্র মাতৃনাম, সপ্তমী মাতুরী মাতৃ মাতৃ, সম্বোধন মাতু মাতর মাতরা, দুহিত্রী যাত্রী যা স্বামী ভাই স্ত্রী ও ননান্দ্রী ননদ শব্দের রূপ মাতৃ শব্দের মতো। সস্ত্রী বোন শব্দের রূপ দাত্রী শব্দের মতো। দ্বিতীয় বহুবচন সস্ত্রী রূপ হয়। পৃষ্ঠা সংখ্যা 239। তিন স্বরান্ত ক্লিবলিঙ্গ শব্দ। যে ক্লিবলিঙ্গ শব্দের শেষের বর্ণটি স্বরবর্ণ। অকারন্ত ক্লিবলিঙ্গ শব্দ ফল বিভক্তি। প্রথমে এক বচন ফলম, দ্বি বচন ফলে, বহু বচন ফলানি, দ্বিতীয় এক বচন ফলম, দ্বি বচন ফলে, বহু বচন ফলানি, তৃতীয় এক বচন ফলেন, দ্বি বচন ফলাভ্যাম, বহু বচন ফলই, চতুর্থী এক বচন ফলায়, দ্বি বচন ফলাভ্যাম, বহু বচন ফলভ্য, পঞ্চমী এক বচন ফলা, দ্বি বচন ফলাভ্যাম, বহু বচন ফলেভ্য, ষষ্ঠী এক বচন ফলস্য, দ্বি বচন ফলেয়, বহু বচন ফলানাম, সপ্তমীর এক বচন ফলে, দ্বি বচন ফলেয়, বহু বচন ফলেসি, সম্বোধন এক বচন ফল, দ্বি বচন ফলে, বহু বচন ফলানি। হৃদয় উদক আশ্ব প্রভৃতি কতকগুলি শব্দ ছাড়া সমস্ত অকারন্ত ক্লিবলিঙ্গ শব্দের রূপ ফল শব্দের মতো। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ উল্লেখ করা হলো, অন্ন কাব্য ফুল ক্ষেত্র গীত চিহ্ন ছত্র জ্ঞান তৃণ কুটির নাটক প্রভাত মাংস মুকুট শ্মশান লাবণ্য কিশলায় স্বাস্থ্য ঔষধ অমৃত ইন্দ্রিয় কানন ইত্যাদি। মিত্র শব্দের রূপ বন্ধু অর্থে ফল শব্দের মতো। ই কারন্ত ক্লিবলিঙ্গ শব্দ বাড়ি জল বিভক্তি। প্রথমা এক বচনে বাড়ি, দ্বি বচনে বাড়িনি, বহু বচন বাড়িনি, বয়াকার বসনে রয়দিগ্ঞী মধ্যাহ্ন নয়ুষী, দ্বিতীয় এক বচনে বাড়ি, দ্বি বচনে বাড়িনি, বয়াকার বসন রহস্যী মধ্যাহ্ন নয়দিগ্ঞী, বহু বচন বাড়িনি, বয়াকার বসন রয়দিগ্ঞী মধ্যাহ্ন নয়হস্যী, তৃতীয়া বাড়িনা, দ্বি বচন বাড়িভ্যাম, বহু বচন বাড়িভি, চতুর্থী বাড়িনে বাড়িভ্যাম বাড়িভ্য, পঞ্চমী বাড়িন বাড়িভ্যাম বাড়িভ্য, ষষ্ঠী বাড়িন বাড়ি নো বাড়িনাম, সপ্তমী বাড়িনি বাড়িন বাড়িসু, সম্বোধন বাড়ি বাড়ি, দ্বি বচনে বাড়িনি, বহু বচনে বাড়িনি, অক্ষি দধি ও শক্তি উরু অস্থির শব্দ ভিন্ন সমস্ত ইকারন্ত ক্লিবলিঙ্গ শব্দ বাড়ি শব্দের মতো। মিত্র শব্দ বন্ধু অর্থে ক্লিবলিঙ্গ। তাহলে হাতে লাঠি নিয়ে আমার বন্ধুটি আসছে এই অর্থে দণ্ডপানি মিত্রম আগচ্ছতি হবে। পানি শব্দ পুংলিঙ্গ, কিন্তু ক্লিবলিঙ্গ শব্দে বিশেষণত এখানে দণ্ডপানি শব্দটি রূপ বাড়ি শব্দের মতো হবে। এরকম ইকারন্ত ক্লিবলিঙ্গ শব্দ আরও হতে পারে। উকারন্ত ক্লিবলিঙ্গ শব্দ মধু বিভক্তি। প্রথমা এক বছর মধু, দ্বি বছর মধুনি, বহু বছর মধুনি, বহু বছরের মধুনি বানান ম ধ দীর্ঘ দন্ত নহস্যি,
দ্বিতীয়ার এক বচন মধু, দ্বিবচন মধুনী, বানান মদ হয়ষু দন্ত নয় দীর্ঘি, বহু বচন মধুনী, বানান মদ হয় দীর্ঘ দন্ত নয়ষি। তৃতীয় এক বচন মধুনা, দ্বিবচন মধুপ্যাম, বহু বচন মধুভি। চতুর্থীর এক বচন মধুনে, দ্বিবচন মধুপ্যাম, বহু বচন মধুভ। পঞ্চমের এক বচন মধুনহ, দ্বিবচন মধুপ্যাম, বহু বচন মধুভ। ষষ্ঠীর এক বচন মধুনহ, দ্বিবচন মধুনহ, বহু বচন মধুনাম। সপ্তমীর এক বচন মধুনী, দ্বিবচন মধুন্য, বহু বচন মধুসু। সম্বোধনে এক বচন মধ মধু, দ্বিবচন মধুনী, বহু বচন মধুনী। সানু প্রভৃতি কতগুলি শব্দ ছাড়া সমস্ত উকারন্ত ফ্লেবলিঙ্গ শব্দের রূপ মধু শব্দের মতো। উদাহরণস্বরূপ কটি শব্দ উল্লেখ করা হলো অম্বু জল, অশ্রু চোখের জল, জানু হাঁটু তালু মুখের ভিতরে ওপরে ব্যাগ, জত্রু কাঁধের দুটো হার, জতু লাক্ষা বস্তু জিনিস, শ্বশ্রু দাড়ি, ত্রপু শীষে অলাবু লাউ প্রভৃতি। চার ব্যঞ্জনান্ত পুংলিঙ্গ শব্দ, যে পুংলিঙ্গ শব্দের শেষের বর্ণটি ব্যঞ্জন বর্ণ। জকারান্ত পুংলিঙ্গ শব্দ বণিজ, বণিক ব্যবসায়ী। বিভক্তি প্রথমে এক বচনে বণিক, দ্বিবচন বণিজ, বহু বচন বণিজ। দ্বিতীয় এক বচন বণিজম, দ্বিবচন বণিজ, বহু বচন বণিজ। তৃতীয় এক বচন বণিজা, দ্বিবচন বণিক হ্যাম, বহু বচন বণিক ভি। চতুর্থী এক বচন বণিজে, দ্বিবচন বণিক ভ্যাম, বহু বচন বণিক হ। মানন ব মন্থন নয়সি গয় হসন্ত ভজফলা বিসর্গ। পঞ্চমে এক বচন বহুনিজ, দ্বিবচন বণিক ভ্যাম, বহু বচন বণিক ভ। ষষ্ঠীর এক বচন বণিজ, দ্বিবচন বণিজ, বহু বচন বণিজাম। সপ্তমী এক বচন বণিজি, দ্বিবচন বণিজ, বহু বচন হচ্ছে বণিক্ষু। সম্বোধনের এক বচন বণিক, দ্বিবচন বণিজ, বহু বচন বণিজ। সম্রাট দেবরাজ পরিব্রাজ প্রভৃতি কটি শব্দ ছাড়া সমস্ত যক্রান্ত পুংলিঙ্গ শব্দের রূপ বণিজ শব্দের মতো। উদাহরণস্বরূপ কটি শব্দের উল্লেখ করা ঋত্বিজ, পৃষ্ঠের সংখ্যা 240, পুরোহিত, ভিষজ, বৈদ্য, ভুভুজ, রাজা, মহিভুজ, রাজা প্রভৃতি। রুজ রোগ স্রজ মালা প্রভৃতি শব্দ স্ত্রীলিঙ্গ যক্রান্ত শব্দের রূপই পুংলিঙ্গ শব্দে বণিজ শব্দের মতো। সম্রাজ সম্রাট, বিভক্তি প্রথমে এক বচন সম্রাট, দ্বিবচন সম্রাজ, বহু বচন সম্রাজ। দ্বিতীয় এক বচন সম্রাজ, দ্বিতীয় বচন সম্রাজ, বহু বচন সম্রাজ। তৃতীয় সম্রাজা সম্রাট ভান, বহু বচন সম্রাট ভি। চতুর্থী সম্রাজে সম্রাট ভ্যাম, সম্রাট ভো। পঞ্চমী সম্রাজ, সম্রাট ভ্যাম, সম্রাট ভো। ষষ্ঠী সম্রাজ, সম্রাজ, সম্রাজাম। সপ্তমী সম্রাজি, সম্রাজ, সম্রাট সু। সম্বোধনের সম্রাট সম্রাজ, সম্রাজ। দেবরাজ পরিব্রাজ প্রভৃতি কয়েকটি শব্দের রূপ সম্রাট শব্দের মতো। শত্রু প্রত্যন্ত পুংলিঙ্গ শব্দ ধাবত, দৌড়াচ্ছে এমন ছুটন্ত। প্রথমে এক বচন ধাবন, দ্বিবচন ধাবন্ত, বহুবচন ধাবন্ত। দ্বিতীয় এক বচন ধাবন্তম, দ্বিবচন ধাবন্ত, বহুবচন ধাবত। তৃতীয় এক বচন ধাবতা, বহু দ্বিবচন ধাবত ভ্যাম, বহুবচন ধাবত ভি। চতুর্থী এক বচন ধাবতে, দ্বিবচন ধাবত ভ্যাম, বহুবচন ধাবত ভ। পঞ্চমীর এক বচন ধাবত, দ্বিবচন ধাবত ভ্যাম, বহুবচন ধাবত ভ। ষষ্ঠীর এক বচন ধাবত, ধাবত, ধাবতাম। সপ্তমীর এক বচনে ধাবতী, দ্বিবচনে ধাবত, বহুবচনে ধাবৎসু। সম্বোধনে ধাবন, ধাবন্ত, ধাবন্ত। জাগ্রত, দদত ইত্যাদি কয়েকটি শব্দ ছাড়া ইচ্ছদ, পূর্বত, গচ্ছদ ইত্যাদি শব্দের রূপ ধাবত শব্দের মতো। মতু প্রত্যন্ত পুংলিঙ্গ শব্দ শ্রীমত সুন্দর। বিভক্তি প্রথমা এক বচন শ্রীমান, দ্বিবচন শ্রীমন্ত, বহুবচন শ্রীমন্ত। দ্বিতীয় এক বচন শ্রীমন্তম, দ্বিবচন শ্রীমন্ত, বহুবচন শ্রীমত। তৃতীয় এক বচন শ্রীমতা, দ্বিবচন শ্রীমদ ভ্যাম, বহুবচন শ্রীমদ ভি। চতুর্থী শ্রীমতে শ্রীমদ ভ্যাম, শ্রীমদ ভো। পঞ্চমী শ্রীমত, শ্রীমদ ভ্যাম, শ্রীমদ ভো। ষষ্ঠী শ্রীমত, শ্রীমত, শ্রীমতাম। সপ্তমী শ্রীমতী, শ্রীমত, শ্রীমৎসু। সম্বোধন শ্রীমন, শ্রীমন্ত, শ্রীমন্ত। মতু প্রত্যন্ত পুংলিঙ্গ শব্দ যেমন বুদ্ধিমত, ধীমত, জ্ঞানবত, প্রজ্ঞাবত, হিমবত প্রভৃতি রূপ শ্রীমত শব্দের মতো। এই শব্দগুলি রূপের একটি বৈশিষ্ট্য হলো এদের প্রথম আর এক বচনে বুদ্ধিমান, ধীমান প্রভৃতি হয়, বাকি বিভক্তিগুলিকে ধাবত শব্দের মতোই রূপ হয়। নকারান্তে অনভাগান্ত পুংলিঙ্গ শব্দ রাজন, রাজা, রাজন, রাজা। বিভক্তি প্রথমে এক বচন রাজা, দ্বিবচন রাজানও, বহু বচন রাজানা। দ্বিতীয়ার এক বচন রাজানম, দ্বিবচন রাজানও, বহু বচন রাজ্ঞ। তৃতীয়ের এক বচন রাজ্ঞা, দ্বিবচন রাজভ্যাম, বহুবচন রাজভি। চতুর্থীর এক বচন রাজ্ঞে, দ্বিবচন রাজভ্যাম, বহুবচন রাজভ্যম। পঞ্চমীর এক বচন রাজ্ঞ, দ্বিবচন রাজভ্যাম, বহুবচন রাজভ্য। ষষ্ঠী রাজ্ঞ,
রাজ্ঞ রাজ্ঞাম, সপ্তমী রাজ্ঞী রাজনী, দ্বিবচনে রাজ্ঞ, বহুবচনে রাজস্ব, সম্বোধনের একবচনে রাজন, দ্বিবচন রাজন, বহুবচন রাজন। নকারান্তে ইন ভাগান্তে পুংলিঙ্গ শব্দ গুণিন গুণী, প্রথমার এক বচন গুণী, দ্বিবচন গুণী নৌ, বহুবচন গুণী ন, তৃতীয়ার এক বচন গুণী নম, বহু দ্বিবচন গুণী নৌ, বহুবচন গুণী ন, তৃতীয়ার এক বচনে গুণী না, দ্বিবচন গুণীভ্যাম, বহুবচন গুণীভি, চতুর্থী গুণী নে, গুণীভ্যাম গুণীভ্য, পঞ্চমী গুণী ন, গুণীভ্যাম গুণীভ্য, ষষ্ঠী গুণী ন, গুণী ন, গুণীনাম, সপ্তমী গুণিনী, গুণী নৌ, গুণীষু, সম্বোধন গুণিন, গুণী নৌ, গুণী ন, কঠিন পথ, মথিন মন্থন দণ্ড, ঋভুক্ষীণ ইন্দ্র, এই তিনটি শব্দ ছাড়া সমস্ত ইন ভাঙ্গান্ত পুংলিঙ্গ শব্দের রূপ হচ্ছে গুণিন শব্দের মতো। পৃষ্ঠা সংখ্যা 241। উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ এখানে উল্লেখ করা হলো, অর্থিন ভিখারি যাচক, আততায়ীন হত্যাকারী, একাকিন একাকী, করিন হাতি, হস্তিন হাতি, পক্ষিন পাখি, ধনীন ধনী, মনীন মন্ত্রী, চিত্রী। কঠিন পথ, বিভক্তি প্রথমে এক বছরে পন্থা, দ্বিবচন পন্থানৌ, বহুবচন পন্থানৌ, দ্বিতীয় এক বচন পন্থানম, দ্বিবচন পন্থানৌ, বহুবচন পথ, তৃতীয়ার এক বচন পথা, দ্বিবচন পথিভ্যাম, বহুবচন পথিভি, চতুর্থীর এক বচন পথে, দ্বিবচন পথিভ্যাম, বহুবচন পথিভ্য, পঞ্চমীর এক বচন পথ, পথিভ্যাম পথিভ্য, ষষ্ঠীর এক বচন পথ, পথ পথাম, সপ্তমী পথি, পথ পথিষু, সম্বোধনে পন্থা, পন্থানৌ, পন্থান। পাঁচ, ব্যঞ্জনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, যে স্ত্রীলিঙ্গ শব্দের শেষে বর্ণটি ব্যঞ্জন বর্ণ, সকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ দিশ, দিক, বিভক্তি প্রথমা এক বচন দিক, দ্বিবচন দিশৌ, বহুবচন দিশ, দ্বিতীয় এক বচন দিশম, দিশৌ, দিশ, তৃতীয় এক বচন দিশা, দিগভ্যাম, দিগভি, চতুর্থী দিশে, দিগভ্যাম, দিগ, দিগ, দিগ্ভ, পঞ্চমী দিশ, দিগভ্যাম, দিগ্ভ, ষষ্ঠী দিশ, দিশৌ, দ্বয়োদশী তারিব সহায়কার বিসর্গ দিশাম, সপ্তমী দিশি, দিশ, দিক্ষু, সম্বোধন দিক, দিশ, দিশ। ছয়, ব্যঞ্জনান্ত ক্লিবলিঙ্গ শব্দ, যে ক্লিবলিঙ্গ শব্দ শেষের বর্ণটি ব্যঞ্জন বর্ণ, নকারান্তে অনভাগান্ত ক্লিবলিঙ্গ শব্দ, কর্মণ কর্ম, বিভক্তি প্রথমার এক বচন কর্ম, দ্বিবচন কর্মণি, বহুবচন কর্মাণি, বিভক্তি দ্বিতীয়ার এক বচন কর্ম, দ্বিবচন কর্মণি, বহুবচন কর্মাণি, তৃতীয়ার এক বচন কর্মণা, কর্মভ্যাম, কর্মভ্যে, চতুর্থী কর্মণে, কর্মভ্যাম, কর্মভ্য, পঞ্চমী কর্মণঃ, কর্মভ্যাম, কর্মভ্য, ষষ্ঠী কর্মণঃ, কর্মণঃ, কর্মণাম, সপ্তমী কর্মণি, কর্মণঃ, কর্মসু, সম্বোধন কর্মণ, কর্মণি, কর্মাণি। যেসব ক্লিবলিঙ্গ অনভাগান্ত শব্দের অনের অকার ম সংযুক্ত অথবা বর সংযুক্ত বর্ণে মিলিত থাকে তাদের রূপগুলি কর্মণ শব্দের মতো। এরকম কতগুলো শব্দ হল চর্মণ, চামড়া, পর্বণ, ধর্মী উৎসব, বর্তন, রাস্তা, বর্মণ, বর্ম ইত্যাদি। অশভাগান্ত ক্লিবলিঙ্গ শব্দ পয়স, জল, দুধ, বিভক্তি প্রথমার এক বচন পয়ঃ, দ্বিবচন পয়সী, বহুবচন পয়াংশী, দ্বিতীয়া এক বচন পয়ঃ, দ্বিবচন পয়সী, বহুবচন পয়াংশী, তৃতীয়া পয়সা, পয়ভ্যাম, পয়ভি, চতুর্থী পয়সে, পয়ভ্যাম, পয়ভ্য, পঞ্চমী পয়সা, পয়ভ্যাম, পয়ভ্য, ষষ্ঠী পয়সা, পয়স, পয়সাম, সপ্তমী পয়সী, পয়স, পয়ংশু, আবার পশ্চিম প, পয়সু, সম্বোধন পয়ঃ, পয়সী, পয়াংশী। সাত, সর্বনাম শব্দ সর্ব, সকলের সব পুংলিঙ্গ, বিভক্তি প্রথমার এক বচন সর্ব, দ্বিবচন সর্ব, বহুবচন সর্বে, দ্বিতীয় এক বচন সর্বম, দ্বিবচন সর্ব, বহুবচন সর্বান, সর্বেণ, তৃতীয় দ্বিবচন সর্বাভ্যাম, বহুবচন সর্বেই, চতুর্থী সর্বস্ময়ী, দ্বিবচন সর্বাভ্যাম, বহুবচন সর্বেভ্য, পঞ্চমী সর্বস্বাত, এক বচনে দ্বিবচনে সর্বাভ্যাম, বহুবচনে সর্বেভ্য, ষষ্ঠী সর্বস্ব, সর্বয়ো, সর্বেশাম, সপ্তমী সর্বস্মিন, সর্বয়ো, সর্বশী, আবার পড়ছে সর্বেষু, বহুবচন সপ্তমীতে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।